আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা ল্যাপটপ খুলবো। এটার মডেল হচ্ছে এইচপি এলিটবুক 830G5। তো কিভাবে এটা খুলি এবং ফিটিং করি তা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে শিখতে পারবেন। আর যারা যারা চ্যানেল নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমাদের থেকে কাজ শিখতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।